লালবাগ গার্ডেনের মধ্যে গাছটা শুধু দেখো কি বিশাল বিশাল, বহু পুরনো গাছ, 200-300 বছরের পুরনো গাছও এখানে আছে। যা ওখানটা গিয়ে দাঁড়ালে সত্যিই বোঝা যাবে যে গাছটা কতটা লম্বা। দেখো ওদের দুজনকে পাঠিয়েছি দাঁড়াতে গাছটা লম্বা শুধু বোঝাবার জন্য, কতটা বিশাল বিশাল গাছ, বিশাল। এরকম আরো প্রচুর আছে গাছ এখানে। যারা গাছ ভালোবাসে, প্রকৃতি প্রেমী, তাদের জন্য এটা বিশাল সুন্দর জায়গা। আমার মতো